গাছটিকে দেখামাত্র সবাই চিনবেন। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ফিজালিস আঙ্গুলাটা। আমরা এটাকে পটকা গাছ বলি। এটি নরম কাণ্ডবিশিষ্ট ভেষজ উদ্ভিদ। এটি সাধারণত রাস্তার ধারে ফসলি জমিতে দেখা যায়। উচ্চতায় প্রায় 30 থেকে 90 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এর ফুল দেখতে ছোট ঘন্টার মতো হলুদ রঙের। এই গাছের বিভিন্ন অংশ, পাতা, ফল ও মূল লোকজ ও ভেষজ ঔষধে ব্যবহৃত হয়। জ্বর, ডায়াবেটিক্স, যকৃতের সমস্যা ও প্রস্রাবজনিত রোগে এটি উপকার বলে পরিচিত। বাংলাদেশ, ভারত, আফ্রিকা, দক্ষিণ আমেরিকার উষ্ণ অঞ্চলে এটি দেখা যায়।